হ্যালো মাই লাভলি ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমরা তো অনেক ভালো আছি। আমি আবারও আসলাম আপনাদের মাঝে আমার অনেক সিম্পল একটা রেসিপি নিয়ে। আই হোপ আপনাদের কাছে ভালো লাগবে। তো আমি প্রথমে বলতেছি আমার ডেকোরেশনটা অনেক বাজে হয়ে গেছে। আমার সার্ভিং ডিশ আমার চেঞ্জ করা উচিত ছিল, কিন্তু কি আর করার। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমার চিকেন ভুনা। তো আমি প্রথমে আমি চিকেন ছোট ছোট করে পিচ করেছি, আর তারপরে আমি ভেজে নেব। তো আমি তো আমার মতো করে করেছি, সো আপনারা আপনাদের মতো করে করবেন। এই যে আমি অনেক ক্রিস্পি করে ভেজে নিয়েছি, তারপরে আমি রান্না করব। যেহেতু আমরা দেশের বাইরে থাকি, তো এখানে তো আমরা ফ্রেশ চিকেন পাই না, সব ফ্রোজেন করা। কিন্তু কি আর করার, খেতে তো হবেই। সো আমি চেষ্টা করি ভেজে রান্না করার জন্য। আজকের ইনগ্রেডিয়েন্টস আমার অল মশালা, এই যে দেখতে পাচ্ছেন, অ্যান্ড পেঁয়াজ, রসুন, আদা রসুন অ্যান্ড টমেটো অ্যান্ড চিকেন। এই যে আমি অনেক ক্রিস্পি করে ভেজে নিয়েছি। তো আমি তো আমার মতো করে বানিয়েছি। মশলা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করতে পারেন। আমি এখন রান্নার প্রসেসে আসলাম। প্রথমে আমি তেল দিয়ে দিয়েছি অ্যান্ড পেঁয়াজ আমি হালকা ব্রাউন করব। তারপরে আমি তেজপাতা, এলাইচি অ্যান্ড দারচিনি আর কারি পাতা দিয়ে দিব। আমি দিয়ে দিলাম। তো আমরা রান্না তো কম বেশি সবাই করতে পারি, জাস্ট আমি আপনাদের সঙ্গে শেয়ার দিছি, বাস এইটাই। তো আমি আরও একটু হালকা ব্রাউন করব, যেহেতু আমার ভুনা চিকেন কারি। এখন আমি রসুন দিয়ে দিলাম, আর একটু ফ্রাই হবে। তারপর আমি টমেটো অ্যাড করব। এই যে আমার প্রায় হয়ে গেছে। এখন আমি টমেটো অ্যাড করে দিব। আমি এখন টমেটো অ্যাড করে দিলাম। এখন টমেটো একটু নরম হলে আমি মশলা অ্যাড করে দিব। আপু অ্যান্ড ভাইয়ারা, আমি এখানে কিছু বলবো। টমেটো পুরাই অপশনাল। আপনারা যদি টমেটো ব্যবহার করতে না চান, আপনারা স্কিপ করতে পারেন। এটা আমার একান্তই আমার রেসিপি। সো আমি টমেটো ইউজ করেছি এখানে টক ফ্লেভার আনার জন্য। তো আপু অ্যান্ড ভাইয়ারা, এই যে আমার প্রায় হয়ে গেছে মশলা কষানো। এখন আমি চিকেনটা অ্যাড করে দিব। আমি তেল অনেক কম ব্যবহার করি, তো আপনারা আপনাদের মতো করতে পারেন। আমি সব খাবারই কম পছন্দ করি। সবার রান্না তো আর এক হয় না। আমার রান্না আমার মতো, বাস এইটাই। তো আমি বেশি তেল খেতে পছন্দ করি না। এই যে আমার রান্না প্রায় হয়ে গেছে। এখন আমি অ্যাড করব জিরা, রোস্ট জিরা উপর থেকে। আমার হয়ে গেছে। জানি না আপু অ্যান্ড ভাইয়ারা কেমন লেগেছে, আপনারা আমাকে কমেন্টস করে জানাবেন। আমি চিকেন ভুনাটা এইভাবে করে থাকি। যেমন এটা ব্রয়লার চিকেন হয়তোবা, তো এই জন্য আমার ভেজে না হলে আমি খেতে পারি না। তো এই যে আমি রোস্টেড জিরা দিয়ে দিলাম উপর থেকে। এখন আমি সার্ভ করে দেখাবো। তো আপু অ্যান্ড ভাইয়ারা কেমন লেগেছে আপনারা আমাকে কমেন্টস করে জানাবেন। অ্যান্ড এই যে, তো আমার সার্ভিং ডিশটা অনেক বাজে ছিল, এই জন্য অনেক খারাপ লাগতেছে।
সো আপু অ্যান্ড ভাইয়ারা, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আর আমার পাশে থাকবেন।